হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল পিউ অ্যান্ড পিহুস ডায়েরিতে অনেক অনেক স্বাগত আর শুভেচ্ছা। তো আজকের একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এই রেসিপিটা নাম হলো ভেজিটেবল স্যুপ। তো এটা কি করে বানাতে হয় বেবিদের জন্য, উইন্টার সিজনে এটার ডিমান্ড প্রচুর। প্রত্যেকটা মা বাবা জানে এই উইন্টার সিজনে গরম গরম বেবিদেরকে স্যুপ খাওয়ালে বেবিরা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগে রেসিপিটা দেখে নিই, তারপরে এর সম্বন্ধে কিছু ইম্পর্টেন্টস কথা বলবো। এই ভেজিটেবল স্যুপ বানানোর জন্য আমার যা যা লাগছে এখানে নিয়ে নিয়েছি। এটা হলো বিনস কুচিয়ে রেখেছি, আর গাজরকে ছোট ছোট করে কুচিয়ে রেখেছি, টমেটো কুচি, পেঁপে কুচি, আর বাঁধাকপিকে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, আর এটা হলো রসুনকে দেখো এইভাবে আমি কুচিয়ে রেখেছি। আর এটা হচ্ছে বাটার আমার সামান্য লাগবে। আর বাকি যে মশলাগুলো রান্না করতে করতে তোমাদেরকে দেখাবো। এখানে গ্যাসের মধ্যে 1 লিটারের একটা প্রেসার কুকার আমি চাপিয়ে দিয়েছি। তো এটা গরম হলেই আমি এর মধ্যে এক এক করে যতগুলো ভেজিস আছে, এই গাজর, পেঁপে, বাঁধাকপি, বিনস, এগুলো আমি সব দিয়ে দেব। এই টমেটো, পেঁয়াজ আর রসুন ছাড়া এগুলো সবগুলো দিয়ে দেব। আর এর মধ্যে বেশি করে আমি জল দিয়ে দেব। যে যেমন পাতলা খেতে চাও তেমনভাবেই তোমরা জল দিতে পারো। তো আমি একটু বেশি জল দিচ্ছি। আর জল দিয়ে এর ঢাকনাটা লাগিয়ে দেব, আর 3টে সিটি আসা পর্যন্ত আমি ওয়েট করব। তো সিটি পড়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। তো দেখো সবজিগুলো প্রায় পুরো ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি পেঁপেটা চেপে একদম দেখাচ্ছি, একদম পুরো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি আলাদা ঢেলে রাখবো। এরপর একটা ছোট্ট একটা কড়াই নিয়েছি। তো এরপরে ওর মধ্যে আমি এই অল্প সামান্য পরিমাণে 1/2 চামচ মতো আমি বাটার দিয়ে দিলাম। তো বাটারটা গলে গেলেই এর মধ্যে 3টে লবং আর 3টে গোলমরিচ, গোটা গোলমরিচ আমি দিয়ে দিচ্ছি। তো এটা ভাজা হোক, ভাজা হলে তারপর এর মধ্যে দেব রসুন কুচি। রসুনটা হালকা গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে এলে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলেই এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব। তো টমেটোগুলো এই রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভাজতে থাকো। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি স্যুপটাকে রান্না করি। স্যুপ বেবিদেরকে দেওয়া খুবই দরকার, সপ্তাহে অন্তত একদিন। তো স্যুপ কতটা ভালো তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো করেই জানো। তো দেখো টমেটোগুলো মনে হয় নরম হয়ে এসছে। এইগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এর মধ্যে যে সেদ্ধ করা সবজিগুলো আছে এগুলো আমি দিয়ে দিলাম। তো আমার কাছে এইগুলোই ছিল অ্যাভেলেবল, তাই আমি এইগুলো দিয়েই রান্না করেছি। তোমরা চাইলে এর মধ্যে আরও প্রচুর প্রচুর ভেজিস অ্যাড করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এইগুলো ছিল, তাই এগুলো দিয়েই রান্না করছি। এরপর এটা ফুটে উঠলেই দেব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেব আন্দাজ মতো লবণ। তো তোমরা এটা পাতলা বেবিদেরকে তোমরা কতটা পাতলা খাওয়াতে চাও বা গাঢ় খাওয়াতে চাও এটা তোমাদের উপর নির্ভর করছে, তোমরা সেইভাবেই ঠিক করে নিও। তো আমি এটা বেবিদেরকে পাতলা খাওয়াতেই বেশি পছন্দ করি।
তো এই দেখো আমার স্যুপ একেবারেই রেডি হয়ে গেছে। দেখো এর কনসিস্টেন্সি আমি এইভাবেই রেখেছি। তো এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো এই হলো সামান্য সিম্পল রেসিপি। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সিম্পল হতে পারে, তবে অনেকেই হয়তো এটা সম্বন্ধে জানে না, তাই জন্য আমি শেয়ার করলাম। তো আমি আমার মতো করে ভেজিস ইউজ করেছি, তোমরা চাইলে প্রচুর আরও অনেক ভেজিটেবল ইউজ করতে পারো, ব্রোকলি ইউজ করতে পারো, পালং শাক ইউজ করতে পারো, প্রচুর ভেজিটেবল ইউজ করতে পারো। তো বেবিদের যদি ফিভার হয় তাহলে তোমরা বেবিদেরকে সেই সময়টা অন্তত এই ভেজিটেবল স্যুপ করে খাওয়াতে পারো। তো বেবিরা কমফোর্টেবল ফিল করবে এবং তাড়াতাড়ি রিকভারও করবে। আর এখানে আমি গার্লিক ইউজ করেছি, তোমরা ভালো করেই জানো গার্লিক হচ্ছে মানে রসুন বেবিদের মধ্যে ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে, যার জন্য ওদের তাড়াতাড়ি সুস্থ ফিল করে, সুস্থ হয়ে যায়। তো এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে বেবিদেরকে অন্তত সপ্তাহে 1-2 বার করে খাইও। তো প্রচুর উপকার আছে এটাতে। তো আজকের মতো ভিডিওটি এইটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।